আমার একলা শহরে বর্ষাটা যদি আর একবার নেমে আসতো, আমি নতুন করে আবার তোমার প্রেমে পড়তাম। হয়তো আজ গল্পটা একাকিত্বের নয়, হতেই পারত জুলিয়েট সিজারের অকথ্য প্রেম কাহিনীর ইতিহাস। হ্যাঁ, শুধু তুমি যদি একবার চাইতে, শুকনো জলাশয়ের মরীচিকার দিকে, হয়তো গল্পের উপসংহারটা পাল্টে যেতে পারত। আমি না তোমার মাধুর্যতার প্রেমে পড়িনি, পড়েছিলাম তোমার ব্যক্তিত্বের, তোমার স্বভাবের, তোমার অভিমানের ওপর। 26টা বছর কেটে গেল, কথা তুমি রাখোনি। যা সেই বসন্ত বাগানে তোমার মলিন ভরা হাত আমার হাতে রেখে বলেছিলে। আজ সুনীল বাবুর সেই কথাটা খুব মনে পড়ে। কেউ কথা রাখেনি। 26টা বছর কেটে গেল, কেউ কথা রাখে না। আমার একলা শহরে বর্ষাটা যদি আর একবার নেমে আসতো, আমি নতুন করে আবার তোমার প্রেমে পড়তাম। এখনো কিন্তু ভুলিনি, দিনটি ছিল 22শে শ্রাবণ, বর্ষাকাল। তুমি বৃষ্টির শব্দকে উপেক্ষা করে আমায় ছুঁড়ে ফেলে দিয়েছিলে বজ্রাঘাত প্রাপ্ত গাছের মতো। সেদিনও তোমায় জানতে চাইনি ছেড়ে যাওয়ার তোমার মিথ্যা কারণ। হয়তো আমি ভেবে নিয়েছিলাম, হতেই পারে এটা বেকারত্বের স্মৃতিচারণ। তোমায় আমি বলেছিলাম, আমি তোমার জন্য নিজেকে ভেঙে দেব, করব আবার নতুন করে। শুধু তুমি দলিত পথে একবার যদি ফিরে দাঁড়াও। আমার কথায় তুমি মুখ ফিরিয়েও দেখোনি। জলস্রোতের নির্মম বেগে তুমি বিলীন হয়ে গিয়েছিলে শহর থেকে। কয়েক বছর পর আবার দেখা, রেল কামরায় নয়, রাস্তার মাঝে হঠাৎ দেখা হবে ভাবতে পারিনি। এখন তুমি অন্য গল্পের ভিন্ন চরিত্রের নায়িকা। দেখলাম রাস্তার মাঝে নতুন মানুষের হাতে হাত রেখে দিব্যি তুমি দাঁড়িয়ে আছো। পড়ে না মনে আমার কথা, বাসনা ভালো আগের মতো। যে রাস্তার মাঝে একসময় আমার হাত ধরার জন্য দাঁড়িয়ে থাকতে, আজ তুমি অন্য জনের অপেক্ষাতে দাঁড়িয়ে থাকো। আমি তর্জনীয় মধ্যমার মাঝে সিগারেটটা মুখে নিতে যাব, এমন সময় পেছন থেকে আবছা শব্দে চেনা ডাক শুনলাম, শুভ, শুভ, শুভ। পেছন ফিরে দেখি অচেনা তুমি, চেনা ডাকে ডাকছো আমাকে অতীত দিনের স্মৃতির মতো। তোমার নিজের মানুষ তোমাকে গাড়ি থেকে নামিয়ে কোথায় যেন চলে গেল বিকৃত ভাবভঙ্গিতে। তুমি হয়তো কোনো অজ্ঞাত কারণে আবার এসেছো আমার বঞ্চনার শহরে আলতো স্মৃতির মাঝে। আমাকে দেখে জিজ্ঞাসা করলে, কেমন আছো? বাড়ির সকলে ভালো তো? আর তোমায় বলেছি না এসব ছাইপাশ খাবে না। আমি খানিকক্ষণ নির্বাসনের চাদরে থমকে গেলাম। সেই অচেনা তুমিকে আজ কেন এত চেনা লাগছে?
আমার একলা শহরে বর্ষাটা যদি আর একবার নেমে আসতো, আমি নতুন করে আবার তোমার প্রেমে পড়তাম। হয়তো তোমার নাকে মুখে পড়তে থাকা জলের বিন্দু আমি আলতো হাতে মুছে দিতাম। হয়তো নিরাশার চোখে চোখ রেখে তোমার অন্ধকার বিদিশার চুলে গোলাপ গুঁজে দিতাম। হয়তো বা হাতে আধ রেখে অচেনা শহরে চেনা পথে ক্লান্তির জমে থাকা গল্প শোনাতাম। হঠাৎ তুমি চিৎকার করে বললে, আরে কি হলো, কথা বলছো না কেন? আমি আবার নিরাশার স্বপ্ন থেকে ফিরে এলাম কাটা ভরা জীবনের মূল স্রোতে। আমি আনমনে দাঁড়িয়ে তোমার আবেগ ভরা অদেখা অচেনা অজানা গল্পগুলো শুনলাম। এত কথা বলার পর দুর্লভ কবিতার উপসংহারের শেষ লাইনে তুমি বললে, এবার আসি, অনেক দেরি হয়ে গিয়েছে। আমি বাক নিস্তব্ধতার আঙ্গিনায় বন্দী হলাম। তুমি চেনা শহরের অচেনা পথে একাই হেঁটে চলে গেলে। আমি আবারও ভাবলাম, আমার একলা শহরে বর্ষাটা যদি আর একবার নেমে আসতো, আমি নতুন করে আবার তোমার প্রেমে পড়তাম।